আমিনা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি ফুচকা তৈরি করে দেখাবো। তার জন্য আমি 2 কাপ আটা নিয়েছি, 1 কাপ ময়দা নিয়েছি। আটার পরিমাণটা বেশি নিতে হবে, ময়দাটা কম নিতে হবে। যতটা আটা নেবে তার থেকে কম পরিমাণ ময়দা নেবে। আমি এখানে চায়ের কাপে 2 কাপ আটা নিয়েছি, 1 কাপ ময়দা নিয়েছি। এতে অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, 1 চিমটি পরিমাণ খাওয়া সোডা দিয়ে দিচ্ছি। সব রকম উপকরণ দিয়েছি, ভালো করে মাখিয়ে নেবো এভাবে। এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। এটা একটু শক্ত করেই মাখতে হবে, আমরা যে রুটি খাই তার থেকে একটু শক্ত করেই ডোটা করতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি শক্ত করে মেখে নিচ্ছি হাত দিয়ে। শক্ত করে খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবে ফুচকাটাও তত ভালো ফুলবে, তত মুচমুচে হবে, সুন্দর হবে। দেখুন বন্ধুরা, শক্ত করে ডোটা বানিয়ে নিয়েছি। আটার মতো নরম, রুটি খাওয়ার মতো নরম করে নিই। এভাবে শক্ত করে মেখে নিয়েছি। এটা এবার 10 মিনিট আমি রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে আমি এটাকে ভালো করে ভেজে নেব। দেখুন আমি 10 মিনিট পরে ফিরে এসেছি। আটার ডোটা কত সুন্দর হয়েছে। এবার আমি ছুরি দিয়ে এটা 3টে ভাগ করে নেব। এইভাবে 3টে ভাগে ভাগ করে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি করে আমি বেলে নেব। দেখুন আমি 3টে ভাগ করে নিয়েছিলাম। এবার আমি ছুরি দিয়ে ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব, যেন সবগুলো সমান হয়। তার জন্য ছোট ছোট করে কেটে নিচ্ছি আমি এইভাবে। দেখুন আমি ফুচকার এগুলো সব বেলে নিয়েছি। এবার আমি এটাগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি ফুচকাগুলো ভেজে নিয়েছি। কত সুন্দর লাল লাল আর ফুলে উঠেছে। দেখুন কত সুন্দর মুচমুচে ফুচকা হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার ফুচকা রেডি হয়ে গেছে। কত সুন্দর ফুচকা হয়েছে দেখুন, মুচমুচে। দেখুন দেখুন এভাবে বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন ফুচকা। ঘরোয়া পদ্ধতিতে কত সহজে ফুচকা তৈরি করা যায়। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ রইল।